আমার হাতে যে ছোট্ট কিউট একটি ডিভাইস দেখতে পারতেছেন, এটা হচ্ছে হিউমিডিফায়ার। রাতের বেলায় আবার নাইট লাইট হিসেবেও ব্যবহার করতে পারবেন। এক কথায় আজকের ভিডিওটি একটু বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ এরকম আনকমন গ্যাজেট আপনারা একটু কমই দেখেছেন। আর এর আগেও কিন্তু আমি একটি হিউমিডিফায়ার নিয়ে ভিডিও করেছিলাম, সেটা সাইজে একটু বড় ছিল। আজকেরটা হচ্ছে মিনি হিউমিডিফায়ার। এটা ছোট বলেই কিন্তু এটা একটু বেশি কিউট, কারণ কাজের দিক দিয়ে কিন্তু সব দিকেই ফাস্ট। ওকে, বাড়তি বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা ভিডিওটি শুরু করে দেই। গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটি লাইক করে দেন। আর আপনি যদি আমাদের পেজের নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন। এর আগের ভিডিওতে আমরা যে গিভওয়ের কথা বলেছিলাম, সেই গিভওয়েতে উইন হয়েছে আজিমউদ্দিন আনন্দ। সম্পূর্ণ টসের মাধ্যমে উইন হয়েছে। তো আজিমউদ্দিন আনন্দ ভাইয়াকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেওয়া মেইলে যোগাযোগ করবেন, আপনার জন্য ছোট্ট একটি গিফট রয়েছে। ওকে, ফার্স্টে আমরা কাটার দ্বারা উপরের টেপগুলো কেটে নিব। উপরের টেপগুলো কাটা হয়ে গেছে। এখন আমরা ভিতর থেকে হিউমিডিফায়ারটি বের করে নিব। আর এটা হচ্ছে গ্লোবাল প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশ না, এটা বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করা। এত দূর থেকে আসার পর এটা আজও ঠিক আছে নাকি আসার পথে স্ক্যাম হয়ে গেছে। এই হলো আমাদের হিউমিডিফায়ার। এটা সাইজে ছোট হলেও কিন্তু এটা একটু বেশি কিউট। এটা সাইজে অনেক ছোট, মাত্র 6 আঙ্গুল। আর নাইট লাইট হিসেবে যখন ব্যবহার করবেন তখন লাইটের আলোটি এই দিক দিয়ে বের হবে। দেখতে পারতাছি এটার সাথে কোনো রকম ম্যানুয়াল কাট নেই, নাই কোনো ইউএসবি কেবল। হিসাব বুঝলাম না, ইউএসবি কেবল ছাড়া এটা কিভাবে ব্যবহার করব। সমস্যা নাই, অন্য একটি ইউএসবি কেবল ব্যবহার করা যাবে। আসুন এবার আমরা এটা খুলে নেই। সরি, ম্যানুয়াল কাট এবং ইউএসবি কেবল দেখি এটার ভিতরে। এটা খুলে ফার্স্টেই পেলাম একটি ম্যানুয়াল কাট। ম্যানুয়াল কাট সম্পূর্ণ চাইনিজ ভাষায়, এটা আমাদের পড়ার ক্ষমতা নেই। এরপরেই থাকবে আমাদের ইউএসবি কেবল। ইউএসবি কেবলটি দেখতে পারতেছি সাইজে অনেক বড়। এই বিষয়টা ভালো লাগার মতো, এর আগের হিউমিডিফায়ারের ইউএসবি কেবলটি ছোট ছিল, যেটা ব্যবহার করতে একটু প্রবলেম হয়েছে, যেটা চার্জার থেকে বেশি দূরে রাখতে পারিনি। এবার সেই প্রবলেমটি ফেস করতে হবে না। আরো একটি বিষয় ভালো লাগলো, এখানে যে তুলিটা দেখতে পারতেছেন এটার উপরে প্লাস্টিক একটি ঢাকনা আছে। আর এর আগের বারেরটাই কিন্তু এটা ছিল না, যে কারণে খুব তাড়াতাড়ি তুলিটা নষ্ট হয়ে গেছে। ওকে, এবার আসুন আমরা এটা চালিয়ে দেখি। ফার্স্টে আমরা এটার মধ্যে পানি দিয়ে নিব। এবার উপরের ঢাকনাটি লাগিয়ে নিতে হবে। এটা রেডি। এখন শুধু পাওয়ার দিলেই এটা চলতে শুরু করবে। আমরা মিনি একটি পাওয়ার ব্যাংকের মাধ্যমে এটার মধ্যে পাওয়ার দিয়ে দিব। এবার শুধু এই বাটনে একটি চাপ দিতে হবে। কিরে ভাই, স্ক্যাম হয়ে গেল নাকি? বুঝলাম না, এটা কাজ করতেছে না কেন? উপর দিয়ে হাওয়া ঠিকই বের হচ্ছে, কিন্তু কুয়াশা বের হচ্ছে না। এমন হলে কেমন হবে? লাস্টের দিকে কি স্ক্যাম হয়ে যাবে? এটা একটু ভালো করে জাকিয়ে দেখি। ওয়াও, জাকি দেওয়ার সাথে সাথে দেখি এটা কাজ করতেছে। ও শিট, আবার বন্ধ হয়ে গেল। এটা কোনো প্রবলেম মনে করেন না, তুলিটা একটু ভিজতে লেট হয়েছে তার জন্য আর কি। গাইস, এখন দেখুন কি স্প্রিটে পানি থেকে বাষ্প বের হচ্ছে, আপনারা দেখেই অলরেডি বুঝতে পারতেছেন। এবার আসুন আমরা একটু অন্ধকারে দেখি এটা কিরকম লাগে। আর এটার কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে, মানে এটা কয়েক কালার হয়, অটোমেটিক চেঞ্জ হবে। একদম অন্ধকারে বা সাথে যদি একটি RGB লাইট রাখেন তাহলে এটা কিন্তু অনেক ভালো লাগবে, যেটা ফটোতে দেখতে পারতেছেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেন। আর আপনি যদি আমাদের পেজের নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন। আর যারা অলরেডি ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।